সুপ্রিয় দর্শক শ্রোতা, সাকিব ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 1 জুন, রোজ বৃহস্পতিবার। আজকে আমি আপনাদেরকে দেখাবো 2 দাঁতের প্রথম বিয়ানের একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। ভিডিওতে যে গাভীটা দেখতে পারতেছেন, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, অনেক ভালো মানের গাভী। দর্শক, গাভীর বাটটা দেখেন, 4টা বাটি স্কোয়ার। গাভীটি এবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। দর্শক, যে উলান পালানটা দেখেন, গাভীটি থেকে সকাল বিকাল মিলে আপনার দুধ পাবেন 16 থেকে 17 লিটার। আর গাভীটার সাথে বকনা বাচ্চা আছে, বাচ্চাটা আমি দেখাবো আপনাদেরকে। এই যে গাভীটার বাচ্চাটা দেখেন, বাচ্চাটাও অনেক ভালো। তো গাভীটা যারা সংগ্রহ করতে চান, ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে গাভীটা সংগ্রহ করতে পারবেন।